এবার জুই এবং জবার মধ্যে ভুল বোঝাবুঝির সৃষ্টি হবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত জবা সিরিয়ালের 350তম পর্বে কী ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। এই পর্বটিকেও মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন জবাকে দেখা যাবে সে ক্রসিং ক্লাস শেষ করে যখন বাসায় ফিরবে তখন রাতের বেলা জুই যখন জবার সাথে কথা বলতে বসবে তখন জুই বলবে, কী ব্যাপার, ক্রসিংয়ে যাচ্ছ কি শুধু পড়াশোনা করার জন্য নাকি অন্য কিছু করার জন্য? আর এই কথা শুনে জবা অবাক হয়ে যাবে। জবা বলবে, এটা কোন ধরনের প্রশ্ন? ক্রসিংয়ে মানুষ কেন যায়? ক্রসিংয়ে তো যায় পড়াশোনা করার জন্যই। তখন জুই বলবে, না, আমার তো মনে হচ্ছে পড়াশোনা ছাড়াও অন্য কিছু করতে যাচ্ছ। আর এই ব্যাপারটি শুনে জবা বুঝতে পারবে যে সেদিন জবার যে বন্ধু রয়েছে আবির, সে যে জবাকে চা অফার করছিল এই ব্যাপারটি জুই দেখতে পেরেছে। তখন জবা বলবে, আসলে আপনি যেটা ভাবছেন সেরকম কিছুই না। আপনি যে সেদিন একটা ছেলেকে দেখছেন ও হচ্ছে আবির, ও হচ্ছে আমার বন্ধু, ওর সাথে জাস্ট আমার বন্ধুত্বের সম্পর্ক, আর কিছুই না। আর এইসব কথা শুনে জুইকে মুসকি মুসকি হাসতে দেখা যাবে, অর্থাৎ জুই ব্যাপারটি বিশ্বাস করবে না। আর অন্যদিকে রান্নাঘরে প্রেমা যখন রান্না করবে তখন বাতাসি এসে বলবে, আমার জন্য 1 কাপ চা বানাতে পারবে? আর এই কথা শুনে প্রেমা রেগে যাবে। প্রেমা বলবে, আমি কি এই বাড়ির চাকর যে যে যা অর্ডার করবে আমি তার জন্য সেটাই বানিয়ে দিব? আর এই কথা শুনে বাতাসি বলবে, কেন, আমি বললেই তো তুমি চাকর হয়ে যাও? তুমি যে এই ঘরে মিজানের জন্য এবং বিলকিসের জন্য চাকরের মতো খাটো, তখন তো তুমি চাকর হও না। আর এই কথা শুনে প্রেমা আরও বেশি রেগে যাবে। প্রেমা বলবে, আপনি সাবধানে কথা বলবেন। আর রান্নাঘরে যখন তারা এই ধরনের তর্কাতর্কি করতে থাকবে ঠিক তখনই রান্নাঘরে আঞ্জুমান খালাকে চলে আসতে দেখা যাবে এবং আঞ্জুমান খালা বলবে, কী ব্যাপার, কী হয়েছে? এবং এই ব্যাপারগুলো শুনতে পেরে আঞ্জুমান খালাকে দেখা যাবে সে প্রেমাকে অনেক ধমক দিবে। আর অন্যদিকে কায়সার সাহেব এবং রেহনুমা যখন খাওয়া শেষ করবে তখন রেহনুমা বলবে, আসলে আপনি আমার জন্য অনেক উপকার করেছেন, অনেক কষ্ট করেছেন, এখন আপনি যেতে পারেন। আর এই কথা শুনে কায়সার সাহেব অবাক হয়ে যাবে। কায়সার সাহেব বলবে, এটা কোন ধরনের কথা? আমি এখন আপনাকে ছেড়ে চলে যাব? আপনাকে যারা খুঁজছে তারা কিন্তু এখনও আপনার চারপাশে ঘোরাঘুরি করছে, সুযোগ পেলে তারা এখানেও চলে আসতে পারে। সুতরাং আমি আপনাকে ছেড়ে কোথাও যাচ্ছি না, কারণ আপনাকে ছেড়ে যদি চলে যাই তাহলে যে কোনো সময় আপনার বড় কোনো বিপদ হতে পারে। আর এইসব কথা শুনে কায়সার সাহেবকে দেখা যাবে সে রেহনুমার সাথে থাকবে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে জবা সিরিয়ালের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।